হ্যালো বন্ধুরা, সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা অনেক দিন ধরেই আমি বাড়িতে ছিলাম। তো বাড়িতে থাকতে থাকতে খুব বোর হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম একটু মাঠের দিকে ঘুরে আসি। তো আমি আজকে চলে আসছি আমাদের দিকে পাড়ার মাঠে। তো এসে আমার মনে পড়লো যে যদি আমি একটা ভিডিও করে নিই মাঠের, আর যদি তোমাদেরকে সেটা দেখাই, তো হয়তো তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা চলো আমাদের পাড়ার মাঠটা একটু দেখে নাও। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এগুলা সব ধানের ক্ষেত। দেখো বন্ধুরা, গ্রাম বাংলার কি সুন্দর রূপ, চারিদিকে সবুজে সবুজ। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ধান ক্ষেতের পরেই একটা নদীর মতো নালা বয়ে গেছে। বন্ধুরা এটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি এটাকে ডান। আর এটা সোজা গিয়ে নদীতে মিশেছে বন্ধুরা। আর এর পাশেও দেখতে পাচ্ছ ধানের জমি আছে, দুই সাইডেই ধানের জমি বন্ধুরা। আর মিডলে একটা গাছ আছে, একটা মেশিন আছে দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা গ্রামের কি সুন্দর রূপ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটু পরেই সূর্যাস্ত যাবে। ওই সূর্যের আলো ঠিক একদম জলের মধ্যে পড়েছে দেখতে পাচ্ছ। আর একটু পরে সূর্যাস্ত যাবে। দেখো বন্ধুরা গ্রামটা আমাদের, এটা আমাদের গ্রাম বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম দূরে। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা আজকে প্রথম দেখছো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। ঠিক আছে? তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।